বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি রূপসী ঝর্ণাতে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আগের দুই পর্বতে দেখছেন হচ্ছে চন্দ্রনাথ পাহাড় পর্ব আর গুলিয়াখালী সমুদ্র সৈকত। তো এখন হচ্ছে এবার আমরা যাচ্ছি রূপসী ঝর্ণাতে। তো অলরেডি আমরা রওনা দিছি তো রূপসী ঝর্ণার দিকে। তো আপনারা তো প্রথম হাই রোডের সাথে তো একটা ব্যানার দেখলেন, তো ওই রুটটা দিয়ে আমাদের মূলত রূপসী ঝর্ণাতে যেতে হবে। তো এখন হচ্ছে আমরা সেই রূপসী ঝর্ণার দিকে যাচ্ছি। হাই রোড থেকে একটা রাস্তা গেছে, এই রাস্তা বেশি একটা বড় রাস্তা না, এই রাস্তা দিয়ে আমরা মূলত রূপসী ঝর্ণার দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বিকাল 3টার দিকে এখন। তো এখন হচ্ছে অনেক মানুষজন যাইতেছে। তো এখন হচ্ছে আমরা হাঁটে যাচ্ছি, আর এখানে হচ্ছে ইটের ভাটা আছে একটা পাশেই। তো ইট ভাটার পাশ দিয়ে আমরা যাচ্ছি। আর রোডটার জন্য রোডটা আমার পিছনে, তার জন্য হচ্ছে আমার ফেসটা ঠিক মতো দেখা যাচ্ছে না মনে হয়। এই রাস্তার পাশ দিয়ে ইট ভাটা, যদিও তারা ওয়াল দিছে, তার জন্য ইট ভিতরে কিছু দেখা যাচ্ছে না। এই যে রব্বানি ভাই, নাইম, তারা হচ্ছে সামনে, আর আমি একটু পিছনে। তো এই যে রাস্তার পাশে দোকানপাটও আছে। দিয়ে দেন। তো আসলে একদিনে এতগুলো জায়গা ঘোরা খুব টাফ। অলরেডি মনে করেন যে আমরা 2টা জায়গায় গেছি, শরীর একেবারে শেষ। বিশেষ করে চন্দ্রনাথ পাহাড়ে ওঠার পর নামলে তো মনে করেন যে শেষ। ওইখানে আপনার ওই দিনের মনে করেন যে হায়াত অর্ধেক শেষ হয়ে যাব। তারপর ওইখান থেকে আবার গুলিয়াখালী সমুদ্র সৈকত, ওইখানে মূলত ওইখানে অবশ্য তেমন কোনো কষ্ট হয় নাই। এই যে রূপসী ঝর্ণাতে যাওয়ার আগে এখানে ট্রেনের রাস্তা পড়ে, ঢাকা টু চিটাগাং ট্রেনের রাস্তা। এই যে ট্রেনের রাস্তা। ও, তো আমরা এমন সময় আসলাম যে সময়টাতে কোনো ট্রেন যাচ্ছে না। এখন হচ্ছে আমরা আবার সেই ঝর্ণার দিকে যাচ্ছি। এখন হয়তো আমরা ঝর্ণার খুব কাছে চলে আসছি। তো দেখি আপনাদেরকে কেমন সুন্দর একটা মুহূর্ত উপহার দিতে পারি। তো হচ্ছে আমরা এখন রূপসী ঝর্ণাতে চলে আসছি মনে হয়, কারণ এখানে কয়েকটা হোটেল দেখতে পাচ্ছি। তো প্রথম এই রাস্তার বের হবে, এই রাস্তা থেকে আমাদের বাম দিকে যে রাস্তাটা গেছে, তো আমাদের বাম দিকে যেতে হবে। আজকে রাস্তার অবস্থা খারাপ এখানে, তো আমাদের বাম দিকে যেতে হবে। তো সাবধান। এই যে এখন আমরা ঝর্ণাতে যাব। আল্লাহ, এই যে অবস্থা, আজকে জুতা খোলা ছাড়া উপায় নাই। রব্বানি ভাই, আপনার যদি এইটাই খোলা লাগে, আমার তো এটা খোলা লাগবেই। দেখছেন অ্যাংলের তো আনাকাম আছিল গ। একদম ভয়ঙ্কর রাস্তা দিয়ে ঝর্ণা দেখতে যাইতেছি। আল্লাহ, এই যে আমার জুতা হাতও নেওয়া লাগছে, এখন খালি পায়ে যেতে হচ্ছে, কারণ রাস্তার অবস্থা খুবই ভয়ঙ্কর। আর একটা জিনিস খুব ভুল করছি, অ্যাংলেট নিয়ে আসি নাই। তো আপনারা যদি আসেন অবশ্যই অ্যাংলেট নিয়ে আসবেন, কারণ এখানে আপনার ট্রেকিং করতে হলে অ্যাংলেট পায়ে দিলে আপনার অনেক সুবিধা হবে। কারণ হচ্ছে এইখানে অনেক ছোটো ছোটো পাথরের খোয়া আছে, পাথরের ছোটো ছোটো পাথর, যেগুলো পা লাগলে আপনি ব্যথা পাবেন, এমন হতে পারে আপনার পা কাটাও যেতে পারে। তো তার জন্য ওইটা থেকে বাঁচার জন্যই আপনার হচ্ছে অ্যাংলেট পরা উচিত। তো আমি এই ভুলটা করছি, আপনারা এই ভুলটা করবেন না। তো দেখি আল্লাহ কপালে কি রাখছে, আমি যাইতে থাকি। তো এই যে আমরা হচ্ছে একটা ঝিরি দেখতে পাচ্ছি, এই যে ঝিরিটা, ঝিরি হচ্ছে একটা এইদিকে রাস্তা, একটা এইদিকে, আমাদের এইদিকে যেতে হবে, পানি যেদিক থেকে আসছে আমাদের ওই দিকে যেতে হবে। সো আমরা এইদিকে যাব। এই যে ঝিরিটা, এই ঝিরি দিয়ে মূলত আমাদের ঝর্ণাটা দেখতে হবে, রূপসী ঝর্ণা।
তো চলুন। তো দেখতে পাচ্ছেন ঝিরির পানিগুলো অনেক ঠান্ডা। ঝিরিতে পানি অনেক, মনে হয় ঝর্ণাতে অনেক পানি হবে আশা করি। ও ঝিরিতে অনেক খোয়া আছে, মানে ছোটো ছোটো পাথর, যার কারণে ব্যথা পাচ্ছি, কিন্তু বিষয়টা খুব ভালো লাগছে আমার হিসেবে, কারণ ঝর্ণা দেখতে পারবো। ও তো আমরা হচ্ছে একেবারে জঙ্গলের আঁকা বাঁকা মেঠো পথ ধরে যাইতাছি। এখানে দেখা যায় সবজির গাছও লাগাইছে, এখানে হচ্ছে কলার গাছ, কলার বাগান লাগাইছে। আয় আল্লাহ, পাহাড়, এদিকে জঙ্গল আর জঙ্গল, ঘন জঙ্গল, আশেপাশে কোনো বাড়িঘর নাই, খালি এই যে দুইটা ভাইকে দেখতে পাইতেছি, নাইম, আর কোনো বাড়িঘর নাই। এখন শুধু আছে আমরা কয়েকজন মানুষ, আর যাচ্ছি হচ্ছে রূপসী ঝর্ণা দেখার জন্য। সত্যি বলতে আমি এত চ্যালেঞ্জিং একটা মানে ভ্রমণ, ট্রেকিং আমি আগে কখনো করি নাই, কারণ চন্দ্রনাথ পাহাড়ে উঠতেই তো অবস্থা খারাপ, তারপর আবার একটা জায়গায় যাওয়ার পরে এখন এসছে আবার সেই পাহাড়ের মিঠো পথ দিয়ে, মানে একেবারে গভীর জঙ্গলের ভিতর দিয়ে যেতে হচ্ছে। আর কত দূর ভাই, কত দূর আরো? সামনে না? আচ্ছা, আপনার কথা বিশ্বাস করলাম ভাই। প্রিয় বন্ধুরা, অনেক কষ্ট করার পর এখন আমাদের সে ঝর্ণা আমাদের চোখের সামনে, সেই কাঙ্ক্ষিত রূপসী ঝর্ণা। তো আপনারা হয়তো পানির মানে ঝর্ণার যে সাউন্ড, সেই সাউন্ডটা শুনতে পাচ্ছেন। তো এখন সেটা আমার সামনেই। ও অনেক মানুষজন দেখতে পাচ্ছি, এই যে এই তো এই ভিতরে ঝর্ণাটা। ও তো চলেন আপনাদেরকে দেখে একটু। তো বন্ধুরা, আমি এখন রূপসী ঝর্ণার সামনে বসে আছি। তো এই যে দেখতে পাচ্ছেন রূপসী ঝর্ণা, সবাই উঠছে। প্রিয় বন্ধুরা, এটাই হচ্ছে সেই রূপসী ঝর্ণা, এই তো রূপসী ঝর্ণা। আচ্ছা, ঝর্ণাতে খুব পানি, আর আমি আসলে সত্যি কথা বলতে আমি লাইফে ফার্স্ট এরকম কোনো ঝর্ণা দেখলাম, কারণ আমি এর আগে কখনো ঝর্ণা তেমন দেখা হয়নি। আর সত্যি, আর তখন তো আমি তেমন একটা ঘুরতে যাওয়া নাই। তো এটা হলো সেই রূপসী ঝর্ণা। আর হচ্ছে এইদিকে হচ্ছে পাহাড়, চতুর্দিকে অনেক বড় জঙ্গল। প্রিয় বন্ধুরা, তো আমি হচ্ছে রূপসী ঝর্ণাতে আসলাম, যদি ঝর্ণাতে যা একটু না উঠি মানে এটা আসলে আমার কাছে অসম্পূর্ণ থেকে যাবো, তাই ভাবলাম আমি একটু যাই। খবর ভাই? আল্লাহ, যাই দিই, যদি অ্যাক্সিডেন্ট হইলো তারপর আমার যেতে হবে। এই যে এখানে ভাই একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঝর্ণার উপর থেকে পড়ে গেছিলো, তাই এখানে যারা ঝর্ণাতে আসবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করে ঝর্ণাতে উঠবেন। মানে এইটা হলো সেই ঝর্ণা। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি রূপসী ঝর্ণাতে। তো বন্ধুরা, সীতাকুণ্ডর ভিডিও 3 পর্বের ভিডিও এখান থেকেই শেষ। তো এখন হচ্ছে আমরা চলে যাব। তো রূপসী ঝর্ণা ভিডিও থেকেই আমার 3 পর্ব ভিডিও শেষ। তো বন্ধুরা, অবশ্যই সবাই সাপোর্ট করবেন আর ফেসবুক পেজটা ফলো করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।